হ্যাঁ কথা বলো মানে কথা বলো। বকি দেয় না? হ্যাঁ হ্যাঁ তুই বসতে পারে না পাগল। হাই তাড়া দাও না, হাই মা তাড়া দাও। হাই তুই তাড়া দিলেও বসবে, তুই তাড়া দিলে বসবে। হ্যাঁ বলে ওরে হাসটিছে হাসটিছে। হ্যাঁ মানে হাসো একটু, হাসো দিন মানে একটু হাসো, একটু হাসো, কই দেখতে হাসো একটু, এটা একটু শুনবে, মানে একটু হাসো, হাসো একটু। এটা কি? হাসো দিন, হাসো দিন, একটু হাসো দিন, হাসো। ওই রে হ্যাঁ একটু রাফির বকা দাও দিন, রাফির একটু বকা দাও। আমার না, তুই ভালো আছো? উত্তর দেয়। হুম হুম হুম। তুমি কি দিয়ে ভাত খাও তুমি? মানা তুমি ভাত খাইছো? মানা তুমি ভাত খাও? হ্যাঁ আমার না, ভাত খাও, তুমি ভাত খাও? হ্যাঁ মানে পোকা খায়ের কাজে ব্যস্ত আছে। ভাত খাও, তুমি ভাত খাও? ফুকা খাই, আলু খাই, ভাত খাই, তুমি ভাত খাও মানে তুমি ভাত খাও? ভাত খাই, তেঁতুল হ্যাঁ? খাই, মানা তুমি ভাত খাইছো? তেঁতুল খাই। ওরা জিজ্ঞেস করছিস তুমি ভাত খাইছো? অত হাসতে হবে না, আগে বলো ভাত খাইছো কিনা বলো। আমার না মনা, তোমার গায়ে একটু বুলোই দিয়ে, হাত বুলোই দিয়ে একটু গায়ে। গালে খাই যেতে খাই বড়া খেয়ে বড় হয়। এ তালি দে, কি তালি দে। তালি দেবে? ওটু কামড়ায় দাও, ওটু কামড়ায় দাও দিন, কামড়ায় দাও, একটু কামড়ায় দাও। বলো কি হাই যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যাও। বাড়ি যাবো আমরা? হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। হ্যাঁ আমার ওই খাতা আমার না, তুমি কথা বলো, ভালো আছো? দেখ জাল দে। এদের বাড়ি যাতি বলো, বাড়ি যা, মাঠের তুই বাড়ি যা, আমি বেড়াবো বলো। নিবি পাখি নিবি, নিবি নিবি। বলো কি আমি বাড়ি যা, আমি বেড়াবো, কামড়ায় দেবেন বলো।